ডিপ মাছ। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে চলে আসলাম খুলনা একতা শৌখিন মৎস্য খামারে। এই দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর সাইজের একটি বড় আশা করা যাচ্ছে কাতল মাছ হিট হয়েছে। দেখতে পাচ্ছেন কত জোরে একটা বাড়ি দিয়েছে। মাছটি অনেক দক্ষতার সাথে এই সিনিয়র শিকারী মাছটি খেলে উঠালো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটা অনেক ভালো সাইজের 5 থেকে 6 কেজি আর কি। অনেক বড়, অনেক সুন্দর সাইজ, বিউটিফুল বিগ কাতলা ফিশ দেখতে পাচ্ছেন।